তো হাই ফ্রেন্ডস, তোমাদের কিছুটা ইন্ট্রো দিয়ে দিলাম যে আমরা যেদিন পুরী ট্যুরের উদ্দেশ্যে রওনা হব, তো সেদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো ফার্স্টের দিন আমরা দীঘাতেই ওয়েট করেছিলাম, তারপরে আমরা পুরীর জন্য রওনা দিয়েছিলাম। কিছুক্ষণ তো হল্ট করে, তো আমি তোমাদের কিছুটা বৃষ্টির দেখিয়ে দিলাম যে বৃষ্টি কেমন হচ্ছে এখানে। তারপরে আমি ঠিক চলে যাব দীঘাতে। এই দেখো, আমাদের এখানে যেদিন বৃষ্টি ছিল কত বড় বড় শিল পড়েছিল, আই থিঙ্ক তুমি দেখতে পাচ্ছ। তো খুব বড় বড় শিল পড়েছিল এখানে যেদিন, প্রচণ্ড শিলাবৃষ্টি হয়েছিল। এই যেটা আমরা পৌঁছে গেছি হোটেলে, যেটা আমরা হল্ট করেছিলাম দীঘার যাওয়ার উদ্দেশ্যে কোলাঘাটে। তো সেই হোটেলটা আমরা হল্ট করেছিলাম। তো হোটেলের নামটা আমি সঠিক জানি না, কিন্তু এরপরে আমরা দীঘার সমুদ্র সৈকতে গিয়ে দেখা করছি। এই তো আমরা পৌঁছে গেছি দীঘার সমুদ্রে। দেখতে পাচ্ছি আমি বসে আছি, মানে এত বড় বড় ঢেউ দিচ্ছিল না। আসলে পুরীর ঢেউগুলো অত্যন্ত বড় বড় ছিল, কিন্তু আমি দীঘার ঢেউ বুঝতে পারিনি এত বড় বড় হবে। আমি এর আগেও একবার দীঘাতে গেছি, আমি, মা, ভাই, মামি, কিন্তু তখন আর কি এত বড় ঢেউ ছিল না, কারণ আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ভরা কোটাল ছিল না। আর আমরা আজ যেদিন ঘুরতে গেছি এখন, তো সেদিন ভরা কোটাল ছিল। দেখতে পাচ্ছ কত লোক গেছে। আর পুরী আর দীঘার মধ্যে পার্থক্য হচ্ছে পুরীতে বালি বেশি আর দীঘাতে পাথর বেশি, জাস্ট এইটুকুই। আমার খুবই মজা লেগেছে দীঘার ভ্লগ। দীঘাতে ঘুরতে যাওয়া একটা আলাদাই, কিছু কিছু পড়ার মাঝে একটু টাইম বের করে নিয়ে ঘুরতে যাওয়াটা অত্যন্ত ভালো। এটা মাইন্ডকেও রিফ্রেশ করতে সাহায্য করে। তাই তোমরা বাকি ভ্লগটা দেখো, না হয় পুরীর ভ্লগটা আবার পরে আসছে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো, এটা আমি হরাইজেন্টালি করে দিয়েছি ভুল করে, সরি ফর দ্যাট। তো এটা আমাদের হোটেল যেখানে আমরা থেকেছিলাম, সেখানকার জাস্ট একটা মিনি ভিউ দিয়ে দিচ্ছে তোমাদের। আমার তো দারুণ লেগেছে, এসি রুম থেকে শুরু করে সব পারফেক্ট। আমি আর দিদি ছিলাম। ব্যালকনিটাও অসাধারণ ছিল, কাচের ব্যালকনি, জাস্ট অ্যামেজিং এই জায়গাটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো বাই বাই।